নতুন একটা খাবারের ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি রামপুরহাট স্টেশনে। সেখানে এক দাদা মানে বাবা ছেলে মানে কাকু আর দাদা মিলে প্রায় 100 বছর ধরে একটা দোকান চালাচ্ছেন। বাবা আগে বিক্রি করতেন, তারপরে তার ছেলে। আজকে আমরা সেই দোকানটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন যাওয়া যাক, তারপরে বাকি কথা হবে। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you স্টেশনটা বলে দিই, এটা হচ্ছে আপনার রামপুরহাট স্টেশন রয়েছে। এটা রামপুরহাট স্টেশন থেকে বেরোলেন, এটা সোজা মেন রোড বেরিয়ে যাচ্ছে। ঠিক এখানে রয়েছে রানিং রুম, দেখুন গার্ড আর ড্রাইভার্স রানিং রুম রয়েছে। ঠিক তার পাশেই রয়েছে কিন্তু ওখানে ঘুগনি দাদা। as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you but I can't control the pain. If you're sticking by my side maybe we could be okay. Okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all. আপনাদের দিকে ঠান্ডা কেমন পড়েছেন জানাবেন। আর চলুন এবার ঘুগনিটা টেস্ট করা যাক। আমাদের সামনে চলে এসেছে 1 প্লেট গরমা গরম ঘুগনি, সাথে একটা ডিম সেদ্ধ। এরকম শীতের সন্ধ্যায় কিন্তু খেতে মন্দ লাগবে না, কি বলেন আপনারা? তো চলুন এবার একটু ঘুগনিটা দেখি। ওপরে যেটা দেখছি পেঁয়াজ ধনেপাতা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, আর একটা মশলা ইউজ করছেন। মশলাটাও কিন্তু বেশ ভালো স্মেল আসছে। আমি যখন ওখানে দাঁড়িয়ে শুট করছিলাম মশলাটার কিন্তু ভালো গন্ধ আসছে। দেখুন আমি একটু কাছ থেকে দেখাই। প্রথমে দেখুন ঘুগনিটা রয়েছে, কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। ঘুগনিটার কালার কিন্তু দারুণ রয়েছে, আর পেঁয়াজ ধনেপাতাটা দেখা যাচ্ছে, সাথে ডিম সেদ্ধটা। পুরো ডিম সেদ্ধটা আমি এখনই তুলছি না, পরে আগে একটু ঘুগনিটা টেস্ট করবো, তারপরে ডিম সেদ্ধ। দারুণ খেতে লাগছে, একদম তুখোড়। আর একবার খাই তারপরে ডিটেলসে আসছে। সেম আপনার ঘুগনি, ডিম সেদ্ধ কিন্তু এখনো ওঠেনি। দুর্দান্ত একদম, কি বলবো, ফাটাফাটি। জাস্ট এখানে যেটা ঘুগনিটার ফ্লেভারটা আসছে মশলার জন্য, মানে মটরের যা স্বাদ থাকে আর কি নর্মাল সেটাই আছে, কিন্তু স্পেশাল একটা মশলা দেওয়া হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম দাদাকে, যদিও মশলাটা কিন্তু সিক্রেট বলা যাবে না, কিন্তু দুর্দান্ত খেতে লাগছে। একটু লঙ্কা দেয় দাদা, থেকে একটু লঙ্কা চাই। দাদা একটু লঙ্কা দিন না। হালকা দিলাম। হালকা? ওরে বাবা, এটা হালকা? দাদা এখানে 1 মুঠো ওপরে লঙ্কা ছড়িয়ে দিয়েছে, দিয়ে বলছে একদম হালকা দিয়েছি। আমি কটা ফেলেও দিচ্ছি, এত খেতে পারবো না। একটু লঙ্কা দিয়ে, শীতকালে লঙ্কায় কিন্তু জব্বর ঝাল হয়। শীতকালে বেলডাঙ্গা, মুর্শিদাবাদের বেলডাঙ্গা লঙ্কা কিন্তু খুব বিখ্যাত ঝালের জন্য। এটা মনে হয় সেই বেলডাঙ্গা প্রচন্ড ঝাল আছে। এবার ডিম সেদ্ধ দিয়ে দেখুন, ডিমটা আমি দেখাচ্ছি, পুরো ভেঙে গেছে কুসুম সমেত ডিমটা। ডিম সেদ্ধ দিয়ে সত্যি দুর্দান্ত লাগছে। ডিমের কুসুমের সাথে ঘুগনির গ্রেভিটা একদম মিলেমিশে একাকার। ডিম সেদ্ধ দিয়ে খাবার পর আপনার মনে হবে আরো একবার মুখে নিই, তাই আমি আরো একবার ডিম সেদ্ধ দিয়েই খাচ্ছি। এটার সাথে আগের বার কতটা ঘুগনির সাথে ওঠেনি ডিম সেদ্ধর সাথে, এবারে দেখুন যেমন ঘুগনি উঠেছে তার সাথে কিন্তু ডিমের কুসুমটাও আছে। ডিম সেদ্ধ দিয়ে
ফ্যান্টাস্টিক যাকে বলে, দারুণ খেতে লাগে। আপনারা যারা রামপুরহাট শহরে এই দাদার কাছে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানান, আর যারা খাননি এসে খেয়ে যান আর তারপরে জানান কেমন ইনি বানায়। আর একবার সেই আবার ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ ছাড়া ঘুগনিটা ভালোই লাগছে না, ডিম সেদ্ধ দিয়ে বেশি ভালো লাগে। শুনেছি এই দাদা এবং এই দাদার বাবা আর কি দুজন মিলে মোটামুটি 70-80 বছরের পুরনো দোকান, আর সেম জায়গায় তিনি বসেন, আর ঘুগনির স্বাদও কিন্তু সেম আছে তখনকার থেকে। আবার ডিম সেদ্ধ দিয়ে দুর্দান্ত লাগছে, সত্যি দারুণ লাগছে। আর বেশি কি ভালো লাগছে জানেন, দেখুন ডিমের কুসুমের সাথে ঘুগনিটা কিন্তু মিলে মিশে গেছে, সেইটার স্বাদ কিন্তু একদম তুখোর। লঙ্কা পড়ে দিন, সরি। সেম। আবার আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পুরো পাতাটা শেষ করে দিলাম। এখানকার ঘুগনি যদি বলি, ঘুগনির প্লেট কিন্তু 10 টাকা, আর আপনি যদি ডিম সেদ্ধ নেন পার পিস 10 টাকা। 10 টাকায় একটা ডিম সেদ্ধ আর ঘুগনি নিয়ে যদি আপনি খান, আপনার সন্ধ্যাবেলার টিফিনটা কিন্তু একদম ভরপেট হয়ে যাবে, আর অন্য কিছু খেতে হবে না। আর ঘুগনির স্বাদ কিন্তু দুর্দান্ত আছে, সত্যি ভালো খেতে। আর এই শীতের সন্ধ্যায় ঘুগনি দিয়ে ডিম সেদ্ধ কিন্তু মন্দ লাগছিল না। আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে আপনি অন্যদেরকে দেখার সুযোগও করে দিতে পারেন। আর নতুন নতুন খাবারের দোকানের হদিশ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোথাও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।